হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুব ইউজফুল এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন। বন্ধুরা, আজকে এই ভিডিও দেখাবো ঠিক আপনারা কীভাবে আপনাদের হোয়াটসঅ্যাপে রিংটোন চেঞ্জ করতে পারবেন। আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপে একটা ডিফল্ট রিংটোন সেট করা আছে, সেটা শুনতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকের পর থেকে আপনারা আপনাদের নিজের পছন্দের যে কোনো মিউজিক বা গান লাগাতে পারবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। যখনই আপনাদের কল আসবে হোয়াটসঅ্যাপে তখন এই গানটি বাজবে। তো আশা করি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টে আপনি নিজের পছন্দ মতো রিংটোন বা গান সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবাইকে ওয়েলকাম ব্যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে রিংটোন সেট করার জন্য আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। তো বন্ধুরা, আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর এর মতো দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর বন্ধুরা এর মধ্যে দেখতে পাচ্ছেন সবার নিচে একটা সেটিংস বলে অপশান আছে, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর বন্ধুরা এর মধ্যে দেখতে পাচ্ছেন 3 নম্বরে নোটিফিকেশন, এই আইকনে ক্লিক করবেন। চ্যাটের নিচে যে নোটিফিকেশন আইকন আছে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর বন্ধুরা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এর মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কলস রিংটোন, এই রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর বন্ধুরা আপনার যতগুলো অডিও ফাইল আছে সব এখানে শো করবে। তো আমি এখানে অডিও ফাইলে ক্লিক করছি। তো অডিও ফাইলে ক্লিক করার পর এখানে আমার যতগুলো গান আছে আমার মোবাইলে সব গানগুলো এখানে শো করছে। তো আমি এখানে একটা গান নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে কোন গানটি রিংটোন হিসাবে রাখতে চান সেই গানটি সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আমি এখানে তেরিমিরি গানটা সিলেক্ট করে নিচ্ছি। তেরিমিরি গানটাতে টিক দেওয়ার পর বন্ধুরা এর মধ্যে দেখতে পাচ্ছেন নিচে একটা ওকে রাইট ওকে অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর বন্ধুরা এই গানটি আপনার হোয়াটসঅ্যাপে রিংটোন হিসেবে সেভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে আপনারা ঠিক আমার মতো আপনাদের যে কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে রিংটোন সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। অ্যান্ড আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, ভিডিও দেখে আপনার কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে